হাই ইউটিউব ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। একটি দেশের যুব সমাজ হচ্ছে সেই দেশের মূল চালিকা শক্তি। আমাদের বাংলাদেশে সেই যুব সমাজ এখন অনেক বেশি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাকরির সুযোগ না থাকার কারণে এই যুব সমাজ অনেকেই বেকার এবং হতাশায় ভুগছে। সেই জায়গা থেকে বের হয়ে অনেকেই আত্মকর্মসংস্থানের সৃষ্টি করছে নিজেই। সেরকম হচ্ছে আমরা ইটবাড়ি ইউনিয়নে আছি এখন, এবং ইটবাড়ি ইউনিয়নে 2 নং ব্রিজের কাছেই মিজানুর রহমান সে নিজ উদ্যোগে এখানে একটি পোলট্রি ফার্ম গড়ে তুলেছে। এখানে হচ্ছে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, দেশি হাঁস এবং দেশি মুরগি, এবং সেগুলো ডিম বিক্রি করা হয় এখানে, এবং টার্কি মুরগির ডিম এবং বাচ্চা বিক্রি করা হয়। পাশাপাশি হচ্ছে একটা আমরা দেখলাম ছাগলের ফার্ম আছে, এবং এখানে সব ধরনের মাছের পোনা পাওয়া যায়। তাহলে চলুন আমরা একবার দেখে আসি ঘুরে যে আসলে সে কি এখানে আয়োজন করেছে, এবং একবার তার সাথে কথা বলে আসি এবং সে কতটুকু সফলতা অর্জন করতে পেরেছে। লোকজন বেশি দেখ সব কোন হয়ে খাচ্ছে ওইটা পড়ে যাবে না। মাছগুলি সহনশীল, চরে উঠেই রাখবেন, 2 ঘন্টায় মরবে না। আমরা তো ধরেন কিছুই করি না, জাল আছে, বড় জাল, টানতে তো লোক লাগবে।
ফাঙ্গাস মিলিয়ে ফাঙ্গাস ও আমাদের ভালোই দেয় এখানে মাঝে আমাদের আমরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম, টার্কি মুরগি, ছাগলের ফার্ম, তারপর হচ্ছে ব্রয়লার মুরগি, মাছের খামার, আরও অনেকগুলো শেড দেখেছি যে শেডগুলো খালি। কথা হয়েছে যে আসলে সেই শেডগুলো যে প্রোডাক্ট ছিল সেগুলো বিক্রি করা হয়েছে, দু একদিনের মধ্যেই তুলবে। আসলে মিজান ভাই, এই যে আপনি যে কাজটা শুরু করেছেন, মানে আপনার দেখে দেখে এখন আমারও মনে হচ্ছে যে আমিও শুরু করি। তো বিষয়টা হচ্ছে আপনি যখন এই কাজটা শুরু করেছিলেন, তো আসলে আপনি কিভাবে উদ্বুদ্ধ হয়ে আসলে কাজটা শুরু করেছেন? তারপরে বেকারত্বের যে অভিশাপ, বেকারত্বের যে কত কষ্ট, এটা আমি হারে হারে উপভোগ করছি। তার ফলশ্রুতিতে আমার টার্গেট ছিল, আমার বয়স ধরেন এখন 40-42-এর মতো, সূর্য ডোবার প্রায় কাছাকাছি সময় আমি দাঁড়িয়েছি। এখন চাকরির বয়স নাই, আমি 99 ডিগ্রি পাস করছি। আমি গার্মেন্টসে এপিএমের চাকরি করছি, ওখানে বকা ঝকা হাড় ভাঙা পরিশ্রম করে যা অর্থ উপার্জন করা হয়, এর চেয়ে আমি নিজের কাজ নিজে করবো, কর্মসংস্থান আমি তৈরি করবো। আমি এই ফার্মটুকু করছি শুধু আমার নিজের কর্মসংস্থান তৈরি করছি, এর থেকে আমি তেমন কিছুই করতে পারিনি। এখন আমার কথা হলো যে যুবক লড়বে, সোনার বাংলা করবে। এখন একটা যুবক ইচ্ছে করলে এই দেশ গড়ার দায়িত্ব যুবকের হাতে। সেই যুবক ইচ্ছে করলে অনেক কিছুই করা সম্ভব। বুঝি তার অর্থ নাই, সে বেকার, কিন্তু মনোবল শক্তি যথেষ্ট। আমি একজন বেকার এবং অনেক ঘৃণার পাত্র ছিলাম। যেমন এক কাপ চায়ের দোকানে চায়ের খেতে বসলে দোকানদার বলতো তোমার কাছে টাকা আছে, হয়তো সে পুষ্ট করতো যে আমি এক কাপ চা খাইলে মনে করতো সে বিলটা দিতে পারবে না। আমি অনেক কষ্টে এখানে উঠে আসছি। আমি উঠে আসার পিছনে আমার এক ভাই আছে, ফিরোজ ভাই, উনি ঢাকাতে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে। উনি আমাকে অত্যন্ত ভালোবাসে, যার ফলশ্রুতিতে ওনার সহযোগিতায় উনি বলছে তো কত টাকা লাগবে, যা লাগে আমি ইনভেস্ট করি। ওনার ফলশ্রুতিতে ওনার অর্থায়নে আমি উঠে আসছি। আচ্ছা, এই যে আপনি টোটাল যে বড় একটা ফার্ম করেছেন, অনেকগুলো বিষয় দেখলাম, টোটাল কত ইনভেস্ট করতে হয়েছে আপনাকে এখানে? এখানে আমি জমি নিয়েছি ধরেন আমাদের দেশে 1.5 কুড়া বলে, হ্যাঁ, 30 করা 90%। এবার 90% জমা 4 লক্ষ টাকা নিয়েছি আমি 10 বছরের কন্ট্রাক্ট। তার মানে হচ্ছে জমি আপনার নিজের না? নিজের নামে লিজ নিয়েছেন 10 বছরের জন্য। এবং আপনি শুনলে অবাক হবেন, এর আগে আমি একটা ফার্ম করছি এই দক্ষিণ বঙ্গোপসাগরের প্রত্যন্ত অঞ্চল, পটুয়াখালী এককাল প্রত্যন্ত অঞ্চল, যেখানে দরিদ্র সীমার নিচে কোনো কর্মসংস্থান এখানে নাই। মানুষ দিশেহারা, সে ঢাকা যায় লেবারি কাজ করতে। এটা শিক্ষিত মানুষ, এখানে মানুষগুলি দিন মজুর, ওরা টেরাকে কাজ করে, লেবারি করে। ওর কাছে আমি যদি যাইয়া উঠি ওর বাসায়, আমি শিক্ষিত, আমাকে বলবে আমি তো দিন মজুরি কাজ করি, তুমি সকালে আমার সাথে চলো। এটার বয়স হয়েছে আমার 6 মাস। যে কেউ দেখলে মনে করবে যে না 2-1 বছর পুরনো হয়ে গেছে। এটা আমি আমার মনের মতো করে আমি সাজাইছি, নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। তো এই 6 মাসে আপনার আসলে কতটুকু আপনি সফলতার মুখ দেখেছেন? সফলতা হচ্ছে কি, আমার এত বড় প্রজেক্ট, তো এখানে আমার ফাইন্যান্স কম, টাকাটা রুলিং করতে হয়। যেমন এই মুরগির টাকা মাছে ঢুকিয়ে দিলাম, মাছে খাবার দিলাম, এর থেকে হয়তো আমার দেখেন আমি এখনও এই 6 মাসে ধরেন 2 লাখ টাকা মতো লাভে আছি 6 মাসে। এবং এখানে আপনি আরও 2 জন লোক কাজ করে, যেটা 2টা লোকের কর্মসংস্থান হয়েছে। টোটাল শেড দেখলাম, শেডের মধ্যে হচ্ছে আমি দেখলাম যে চারিপাশে আপনার কলা গাছ লাগানো আছে, এবং হচ্ছে আমি দেখলাম যে আপনার হচ্ছে মৌসুমি যে ফসলগুলো আছে, লাউ, হ্যাঁ, করলা, যেরকম অনেক বিষয়গুলো দেখলাম যে পাড়ে পাড়ে লাগানো হয়েছে। এটা একটা খুব ভালো উদ্যোগ। তো এই যে বিষয়গুলো, তো এগুলো আপনি আসলে কি এটার সাথে কন্টিনিউ করছেন না জাস্ট ভালো লাগা? এখানে আমার কলা গাছ রোয়ার মানে হইলো যে রবীন্দ্রনাথের কবিতা ছিল যে কলা গাছ রুয়ে চাষি না কাটিও পাত, তাতেই কাপড় তাতেই ভাত, 365 যার কলা রুয়ে থাকবে চাষি মাসায় সুখ। আপনি যে কোনো কৃষকই হন না কেন, আপনি 365 যার কলা রুয়ে আপনি যদি ঘুমিয়ে কাটান, ভাত কাপড়ের নিশ্চয় আপনাকে কলা গাছ দেবে। যদি এই কবি লেখছে 200 বছর বা 100 বছর আগে, 100 বছর পরে এই যুগে এসে এই কবিতার যথার্থ মূল্যায়ন হয়েছে। বিভিন্ন প্রজাতির না একই প্রজাতির? এখানে সবজি কলা, কাঁঠালি, তারপর এই আমার কাঁচা কলা। এমনি শুনলে আরো অবাক হইবে, 3 মাসের ভিতরে আমার এই কলা হয়েছে। 3 মাসে এত বড়? 3 মাসে এই গাছ রয়েছে 3 মাসের ভিতরে কলা বাড়ি। মানে গাছ রোয়ার পর থেকে 3 মাসের মধ্যে কলা হয়ে এবং পর্যাপ্ত পরিপক্ক হয়ে গেছে, বিক্রির উপযোগী হয়ে গেছে 3 মাসে। এটা কি প্রাকৃতিকভাবে হচ্ছে না কোনো সার টার ব্যবহার করছেন? আমি তো কোনো সার কিনে আমার যে মুরগির বীজটা এগুলো মূলত ব্যবহার করি। আচ্ছা, মানে হচ্ছে আপনি একটা চেইন অফ কমান্ড যেভাবে আমরা বলে থাকি, যেটা হচ্ছে কি আপনার মুরগির যে খাবারটা আছে ওই শেড থেকে নিচে পড়ে, ওইটাই হচ্ছে মাছের খাবার, এবং ওইটাই হচ্ছে আপনার আশেপাশে যে অবশিষ্ট থাকে সেটি আপনি গাছের গোড়ায় বা এভাবে করে দিচ্ছেন। সবই হচ্ছে জৈব সারের মতো। এখানে হচ্ছে সম্মিলিত চাষ। হ্যাঁ, আপনার মুরগিতে লসই আপনি টিকতে পারবেন না এই ব্যবসায়। আপনার মুরগি যে খাবারটা খাবে, এই খাবার বিষটা মাছ খাবে, এই মাছের টাকাগুলো আমার লাগছে না। এখান থেকে যে মাছ যা আসবে এটা আমি উইদাউট খাবার ছাড়া কিন্তু আসতেছে আমার। হ্যাঁ, তাহলে আসলে এখানে আপনি এরপর এই থেকে এই যে
গাছে তো সার দিতে হইবে, তার তো জৈব সার দিতে হইবে। এই সারগুলি তো আমি মুরগি থেকে পাচ্ছি। এই জন্যে আপনার এখান থেকে কোনো কিছু যেন ভালো বজরা পর্যন্ত যেন ভালো না যায়, সব যেন ব্যবহার হয়। ওকে মিজান ভাই, আসলে যে বিষয়টা হচ্ছে আপনার খামারে আজকে এসে সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে যে প্রত্যেকটা যুবক বলতেই হচ্ছে শক্তিমান একটা বিষয় থাকবে। এই বয়সে হচ্ছে যুদ্ধে যাওয়ার সময়। একটি কথা আছে, যুদ্ধে যাবার এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। তো আসলে যৌবনেই কাজে লাগাতে হবে, নতুবা হচ্ছে বয়স যখন থাকবে না তখন আসলে কাজে লাগানো যাবে না। তো আপনার এই উদ্যোগ আমার নিঃসন্দেহে খুব ভালো লেগেছে। আপনি 4 লাখ টাকা নিয়ে ইনভেস্ট শুরু করেছেন, এরকম যদি আসলে সব যুবকই করে অবশ্যই তারা এগিয়ে যাবে। এই বাংলা বঙ্গবন্ধুর যে সোনার বাংলা গড়ার প্রত্যয় ছিল সেটি আসলেই তৈরি করা সম্ভব। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বিষয়টি হচ্ছে খুব চিন্তার বিষয়, আপনি আসলে কি করবেন। আমি যদি চিন্তা করি ফুটবল খেলায় হচ্ছে বল থাকে, প্লেয়ার থাকে, আম্পায়ার থাকে। এখন আপনি বল হয়ে সবার পায়ে পায়ে ঘুরবেন, না আপনি প্লেয়ার হবেন, না আপনি অনেক দূরে বসে রেফারি হয়ে বাঁশিতে ছিটি দিবেন। চিন্তাটা আপনার। সুযোগ অনেক। এই বাংলায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পিতা, আমাদের জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সোনার বাংলা গড়ার প্রত্যয় করেছিল, সেই সোনার বাংলা গড়া আসলে সম্ভব। কারণ হচ্ছে গিয়ে গড়তে গেলে যে জিনিসটা থাকতে হবে সেটি হচ্ছে ইচ্ছা শক্তি এবং হচ্ছে পরিকল্পনা ছাড়া কোনো বিষয়ই আসলে করা সম্ভব নয়। আজকে মিজান ভাই এরকম একটি উদ্যোগ গ্রহণ করেছে, আজকে সে নিজে আত্মকর্মসংস্থান তৈরি করেছে। এখানে আরও 2 জন ব্যক্তি কাজ করে, তাদেরও কর্মসংস্থান শুরু হয়েছে। আপনি চাকরির পেছনে না ছুটে, লাখ লাখ টাকা খরচ না করে আপনি একটু পরিকল্পনা করে একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি করেন, দেখবেন আপনিও এগিয়ে যাবেন এবং এই দেশ সত্যি সোনার বাংলায় রূপান্তরিত হবে। আজকে এই মিজান ভাইয়ের ফার্ম থেকে এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো ফার্মে হয়তো আমরা চলে যাব এবং আপনারাও আমাদের সাথে থাকবেন এবং দেখবেন। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।